Buy perfume in Bangladesh. Buy perfume in Bangladesh. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আবার আপনাদের সামনে এসেছি বাই পারফিউম বাংলাদেশ.com এর পক্ষ থেকে। আমি এক্লাসউদ্দিন জুয়েল, বাই পারফিউম বাংলাদেশ.com এর প্রতিষ্ঠাতা। আর আজকে আমি যে পারফিউমটা রিভিউ করব সেটা আপনারা হয়তোবা দেখে একটু অবাক হবেন, কারণ এটার ওইরকম রিভিউ আপনারা পাবেন না কোথাও। প্রাডা লং ওয়াটার স্প্ল্যাশ, অদ্ভুত টাইপের একটি বোতল। ফার্স্টলি আমি বক্স এবং বোতলের প্রেজেন্টেশনটা করে নিচ্ছি। ওকে, খুবই অদ্ভুত টাইপের একটা বোতল। প্রাডা হাউসের সাথে এই ডিজাইনটা বোধহয় যায় না, রাইট? একটু অদ্ভুত টাইপের বোতল, এবং এখানে প্রাডা লোম এর নিচের দিকে ওয়াটার স্প্ল্যাশ, এবং এটা হচ্ছে 150 ml বোতল। এটার 100 ml বোতল হয় না, এটা হচ্ছে 150 ml এর বোতলই আসে। কেন 150 ml এর বোতল আসে সেটা আমি একটু পরেই বুঝিয়ে দিচ্ছি। আর বটম সাইডে হচ্ছে ব্যাচ কোড এবং বারকোডের ইনফরমেশন থাকে। ওকে, আর চারিদিকে সিমিলার ডিজাইন মেনটেন করা হয়েছে। টপের দিকে কোনো লোগো আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আর বোতলটা যদি আপনারা বের করেন তাহলে এরকম দেখতে পারবেন। বক্সের সাথে সামঞ্জস্য রেখে এই স্টিকারটা দেয়া হয়েছে বোতলের উপরে। ওকে, সিমিলার ডিজাইন, আর নিচের দিকে ওয়াটার স্প্ল্যাশটা লেখা আছে। সো প্রাডা লোম এই সিরিজের যে বোতলগুলো হয় সাধারণত, এটা কিন্তু সেরকম টাইপের বোতল না। এটা একটু অন্যরকম বোতল করেছে, একটু লম্বাটে করেছে, আর এটা গোল করেছে। প্রাডা লোমের মতো আপনার মিল রেখে এই বোতলটা করেনি। আর এটার যে ক্যাপটা আছে সেটা আমার কাছে একটু হেভি লাগছে, বাট আমি শিওর না যে এটা অ্যাকচুয়ালি লোহা কিনা, বা আয়রন ইউজ করা হয়েছে কিনা, স্টিল ইউজ করা হয়েছে কিনা। আমার কাছে প্লাস্টিকের মতোই লাগছে, বাট একটু হেভি লাগছে। সো আমি এটা রিলিজ যেটা বলে নেই, এটা হচ্ছে 2019 এ রিলিজ হয়। সো চলুন আমরা এখন এটার টপ নোটস, মিডল নোটস এন্ড বেস নোটস নিয়ে আলোচনা করে নিই। প্রাডা লোম ওয়াটার স্প্ল্যাশের টপ নোটস আছে neroli and mandarin, middle notes আছে ginger, and base notes আছে woody notes, cedarwood and sandalwood. সো এই কয়েকটা ইনগ্রেডিয়েন্টস নিয়ে হচ্ছে প্রাডা লোম ওয়াটার স্প্ল্যাশ এই পারফিউমটা বানানো হয়েছে। খুব সিম্পল, বাট সিম্পলের মধ্যে খুবই অসাধারণ আমি বলবো। কেন অসাধারণ বলবো তা আমি বলছি, বাট আগে একটা স্টোরি শেয়ার করে নিই। সো আমাদের স্টকে অনেকদিন ধরেই প্রাডা লোম 100 ml অথবা 150 ml বোতল ছিল না, বা আসতেছে না এখনো পর্যন্ত। সো আমি যখন দেখলাম আমার এক ভেন্ডারের কাছে প্রাডা লোম ওয়াটার স্প্ল্যাশ 150 ml এর বোতল আছে, আমি ভেবেই নিয়েছিলাম হয়তোবা সেটা স্প্ল্যাশ টাইপের বোতল হবে প্রাডা লোমের। ওকে, প্রাডা লোমের স্প্ল্যাশ টাইপের বোতল। এর আগে যে আমি রিভিউ করলাম 4711 এর, সেটা স্প্ল্যাশ বোতল ছিল, স্প্ল্যাশ ছিল না। আমি ভেবেছিলাম যে সেটা হচ্ছে ওয়াটার স্প্ল্যাশ, যেহেতু লিখেছে আমার কাছে মনে হলো যে এটা প্রাডা লোমের স্প্ল্যাশ বোতল, স্প্রে বোতল না। সো আমি সুন্দর মতো 150 ml এর বোতল অর্ডার করে দিয়েছি। যখন আমি এটা হাতে পাই, I was totally shocked, because এটা নিউ একটা প্রোডাক্ট। বাংলাদেশে আমার মনে হয় আমাদের আগে এই প্রোডাক্টটা আর আনেনি, এবং আমি তখন একদমই কনফিউজ ছিলাম যে আপনারা এই পারফিউমটা পছন্দ করবেন কিনা। সো আমি সাথে সাথে দেখলাম গুগলে সার্চ করে যে প্রাডা লোম ওয়াটার স্প্ল্যাশ টোটালি ডিফারেন্ট একটা পারফিউম। আর ফ্র্যাগ্রেন্টিতে যে যখন আমি রেটিং চেক করলাম, তখন আমি একদম রিল্যাক্সড ফিল করলাম যে হ্যাঁ, ডেফিনেটলি এই পারফিউমটার রেটিং এত ভালো যে আপনারা পছন্দ না করে কোথাও যেতে পারবেন না। সো আমার টেনশন দূর হয়ে গেল, এবং আমার ধারণাটাই সত্যি হলো। আমার কাছে যে কয়টি বোতল ছিল তা উইদিন 7 to 15 ডেজ এর মধ্যে পুরোপুরি সোল্ড আউট হয়ে গেল। তো তখন বুঝলাম যে না, মার্কেটে এই পারফিউমটার ডিমান্ড আছে। সো এরপরে আবার নেক্সট লটে আমরা এই পারফিউমগুলো এনেছি। সো এটা হচ্ছে আমার হাতে ডিকেন্ডের বোতল দেখতে পাচ্ছেন, আমাদের কাছে এটার ফুল বোতল আছে। সো চলুন আমরা একটু দেখে নেই যে এটার স্মেলটা কিরকম হয়। স্প্রেয়ার, ফাইন স্প্রেয়ার ব্যবহার করা হয়েছে। আর আমি কিন্তু সাথে সাথেই স্নিফ করলাম, কিন্তু আমার কাছে ওরকম ঝাঁঝালো ভাইব আসলো না, বা অ্যালকোহলিক কোনো ভাইব আসলো না। সো যে ইনগ্রেডিয়েন্টস গুলো এখানে ব্যবহার করা হয়েছে, এটা অনেকটা ভালোভাবেই ব্যবহার করা হয়েছে, যেহেতু ওরকম কোনো সিনথেটিক অ্যালকোহলিক ভাইব আমি পেলাম না। সো প্রথমেই যে স্মেল গুলো আপনারা পাবেন সেটা হচ্ছে নেরোলির সাথে ফ্রেশ একটা ভাইব। ওকে, ফ্রেশ নেরোলি একটা ভাইব আপনার এখানে আসবে, এবং হালকা স্পাইসি একটা ভাইব আসে, সেটা হচ্ছে জিঞ্জারের কারণে। ওকে, শুরুর দিকে এভাবেই থাকবে 3-4 ঘন্টা পর্যন্ত, 5 ঘন্টা পর্যন্ত এভাবেই থাকবে। 7 ঘন্টা পরে গেলে আপনি হালকা মিষ্টি ভাইব পাবেন, যেটা হচ্ছে সিডারউডস এন্ড স্যান্ডালউডস এর কারণে পাবেন। ওকে, বাট এই পারফিউমটা দেওয়ার পরে আপনাদের গ্রো করার সময় দিতে হবে। এই পারফিউমটা কিন্তু শুরুতেই ছড়াবে না। প্রাডা লোম যেরকম শুরুতেই ছড়ায় না, শুরুতেই প্রজেক্ট করে না, আস্তে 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 এটা গ্রো করা শুরু করে। এটাও তার ব্যতিক্রম না।
এটা দেওয়ার পরে আপনাকে সময় দিতে হবে, 1-2 ঘন্টা পরে এটা দেখবেন যে গ্রো করা শুরু হয়েছে। এবং এটা অন্যান্য নিশ ব্র্যান্ডের চাইতে দেখা যায় যে আমার কাছে মনে হলো যে এটার স্ট্রেংথটা বেশি, প্রজেকশন পাওয়ার অ্যান্ড লঞ্জিভিটিটা আমার কাছে মনে হলো যে টম ফোর্ড গ্রে ভেটিভার যেটা আমি রিভিউ করেছিলাম সেটার চাইতেও আমার কাছে মনে হলো এটার বেশি। আর এই পারফিউমটা আপনারা কখন ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা থেকে সামার টাইপের একটা ভাইব আসে, নেরোলি অ্যান্ড ম্যান্ডারিন সামার ইনগ্রেডিয়েন্টস বলা যায়। সো এই পারফিউমটা আপনারা স্প্রিং অথবা সামারে ব্যবহার করতে পারেন, ডেফিনেটলি দিনের বেলাতে ব্যবহার করতে পারেন, বিকেল বেলাতে ব্যবহার করতে পারবেন, বাট রাতে ডিনার আউট বা আপনার ডেটে যাওয়ার সময় আমার মনে হয় এই পারফিউমটা ব্যবহার না করে মাস্কি টাইপের বা শীতকালীন পারফিউমগুলো বা হচ্ছে যে স্পেসিফিক ডেট টাইম পারফিউমগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর এই পারফিউমটা কারা ব্যবহার করতে পারবেন? আমার মনে হয় যে কোনো এইজের লোকজনই এই পারফিউমটা ব্যবহার করতে পারবেন। তবে আমার মনে হয় 30+ যাদের এইজ তারা হচ্ছে এই পারফিউমটা ব্যবহার করলে বেস্ট রেজাল্ট পাবেন। তবে আমি আসলে আইডেন্টিফাই করতে পারছি না যে আপনি 25+ হলেও আমার মনে হয় আপনার কাছে এই স্মেলটা ভালো লাগবে, যেহেতু এটা লাইকেও একটা স্মেল না, ফ্রেশ নেরোলি স্মেল। অনেকে আছেন যে নেরোলি স্মেল হয়তো নিতে পারেন না, যেমন আমি প্রাডালোমের স্মেল কিন্তু আমি নিতে পারি না। প্রাডালোম আমি দিলে পরে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। সো এরকম অনেক ইনগ্রেডিয়েন্টস আছে যেটা হচ্ছে আপনাকে স্যুট করবে না বা যেটা আমাকে স্যুট করে না। সো নেরোলি ইনগ্রেডিয়েন্টসটা যদি আপনার স্যুট না করে থাকে, এই পারফিউমটা যে নেরোলি ভাইবটা আসে সেটা যদি আপনার পছন্দ না হয়ে থাকে, তাহলে একটা ছোট্ট সাজেশন আমি দিয়ে নিই। আমার কাছে এখনো পর্যন্ত যেটা মনে হয় যে অ্যাটলিয়ার কোলোনেল গ্র্যান্ড নেরোলি যে পারফিউমটা আছে সেটা হচ্ছে ওয়ান অফ দ্য বেস্ট, আই মিন নেরোলি বেস্ট পারফিউম। ওকে, আমার স্টকে আছে, বাট সমস্যা হলো যে গুগলে অথবা হচ্ছে যে ইউটিউবে রিভিউ না দেখে আমরা আসলে পারচেস পাওয়ার মানে পারচেস ডিসিশনটা আমরা নিতে পারি না। আমি অ্যাজ এ কনজিউমারের কথা বলছি, যখন আমরা কোনো কিছু কিনতে যাই তখন আমরা আগেই চেক করি হচ্ছে গুগলে এটার রিভিউটা কেমন আর ইউটিউবে এটার ভিডিও রিভিউটা কিরকম। সো এই যে এই অ্যাটলিয়ার কোলোন এত ফাইন একটা হাউস, ওকে, এত মানে এত সুন্দর ন্যাচারাল স্মেল দেয় এই পারফিউমগুলো, এটা আপনারা হয়তো অনেকেই জানেন না, বাট আমার কাছে যেটা মনে হয় যে এই গ্র্যান্ড নেরোলি এটা হচ্ছে ওয়ান অফ দ্য বেস্ট নেরোলি পারফিউম আই হ্যাভ এভার স্নিফড। ওকে, সো যদি আপনারা অ্যাকচুয়ালি নেরোলি ফ্রেশ ভাইব পেতে চান এই পারফিউমটা নিতে পারেন। যদি আমাদের কাছে এই পারফিউমটা ফুল বোতল নাই, ডিকেন্ডি আছে। দেখুন এটা 150 ml এর বোতল কেন করলো, এর পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে যে এটা অডি টয়লেট ভার্সন। অনেকেই এই পারফিউমটা দেওয়ার পরে অবজেকশন দিয়েছেন যে এটা লঞ্জিভিটিটা ভালো না, বাট আমি নিজে ট্রাই করে দেখলাম যে আমার ক্লথসে অ্যারাউন্ড 6 to 7 আওয়ার্স পর্যন্ত আমি লঞ্জিভিটিটা পেয়েছি। হ্যাঁ, প্রাডালোম যেরকম লাস্টিং করে হয়তো সেরকম লাস্টিং করছে না। এই কারণে হচ্ছে ওরা কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে 150 ml এর বোতল এনেছে, কারণ হচ্ছে এই পারফিউমটা আপনারা একটু বেশি মাত্রা ব্যবহার করবেন, হয়তো আপনারা বাইরে গেলে অ্যাটোমাইজার করে ক্যারি করে নিয়ে যাবেন, অ্যাটোমাইজার ইউজ করবেন, আপনাদের পারফিউমের পরিমাণটা বেশি হবে, যে কারণে হচ্ছে ওরা পারফিউমের বোতলের সাইজটাও কিন্তু করেছে 150 ml, ইচ্ছাকৃতভাবে 100 ml করেনি। সো লঞ্জিভিটি আমার কাছে সেরকম ইস্যু মনে হয়নি, কারণ আমার কাছে 6 ঘন্টা 7 ঘন্টা লাস্টিং যদি করে কোনো পারফিউম সেটা আমার কাছে ওয়েল এনাফ। আমি এর চেয়ে বেশি এক্সপেক্ট করতে পারি না, আর এর চেয়ে বেশি দরকার হয় না, কারণ অফিস টাইমে আমি যদি 6 ঘন্টা একটা পারফিউম থেকে পাই এটাই যথেষ্ট। আর যদি সেটা কমে যাওয়া শুরু করে আমি আমার অ্যাটোমাইজার আছে সেটাতে রেখে দিব, 6 ঘন্টা বা 5 ঘন্টা পরে আমি আবার রিঅ্যাপ্লাই করব, সেটা ইজিলি 10 ঘন্টা বা 12 ঘন্টা পর্যন্ত আমাকে সাপোর্ট দিবে। সো আমি এইভাবে চিন্তা করি, আমার এত লঞ্জিভিটি নিয়ে মাথা ব্যথা নেই। কিন্তু অনেকেই আছেন যে এই পারফিউমটা থেকে লঞ্জিভিটি ইস্যু খোঁজেন, যে 6 ঘন্টার বেশি লাস্টিং করছে না। সো তাদের জন্য আমি বলতে চাই যে আপনারা যদি নিতে চান এই পারফিউমটার সাথে আমাদের 10 ml অথবা 5 ml অ্যাটোমাইজার গুলো যে আছে সেটা আপনারা নিতে পারেন। সেটাতে যদি আপনারা ক্যারি করে কোথাও হলিডেতে যান বা বাইরে যান তখন আপনারা রিঅ্যাপ্লাই করে কিন্তু এই লঞ্জিভিটি ইস্যুটা সলভ করতে পারেন। বাট আমি আবারও বলছি, আমার ক্লস থেকে কিন্তু আমি লঞ্জিভিটি কোনো ইস্যু পাইনি, এবং প্রজেকশন আমার কাছে মনে হয়েছে যে টম ফোর্ড গ্রে ভেটিভার যে এর আগে রিভিউ করলাম, 4711 যে রিভিউ করলাম ওগুলোর চাইতে ভালো, ডেফিনেটলি টম ফোর্ড গ্রে ভেটিভার চেয়ে ভালো। আর 4711 তো মাত্র 30 মিনিটের মতো থাকতো, সো ওইটার প্রজেকশন পাওয়ার ছিল না বললেই চলে, বাট এটা কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত খুব ভালো প্রজেক্ট করবে। ওকে, আর এই পারফিউমটা হচ্ছে আরেকটা যে পারফিউম আছে প্রাদালোম সিরিজের, প্রাদালোম লো, ওইটার মতো নাকি অনেকটাই সিমিলার। আই মিন প্রাদালোম লো আমি টেস্ট করিনি, বাট আমি রিসার্চ করে যেটা বের করতে পারলাম সেটা হচ্ছে যে এই
প্রাদালম লো যদি থাকে আপনাদের স্টকে, তাহলে এই প্রাদালম ওয়াটার স্প্ল্যাশ নেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা রিডান্ডেন্সি পর্যায়ে চলে যাবে। বাট আমার পর্যালোচনা থেকে যদি আপনারা অ্যান্সারটা জানতে চান যে আমি কোনটাকে চুজ করব, আমি এই প্রাদালম ওয়াটার স্প্ল্যাশটাকে চুজ করব। কারণ হচ্ছে লঞ্জিভিটি 6 থেকে 7 ঘন্টা আমি পাচ্ছি, এবং উল্টো এটার প্রাইস হচ্ছে চিপ। 100 ml এর প্রাদালম লো এর যে প্রাইস, 150 ml ওয়াটার স্প্ল্যাশের প্রাইস কিন্তু সেম। আর হচ্ছে যে এটাতে আমি 50 ml বেশি পাচ্ছি, এটা আমার বেশি দিন টিকবে আমার ড্রয়ারে। সো আমি কেন 150 ml এর বোতলের জায়গায় আমি 100 ml নিব, আমি এভাবে চিন্তা করি। সো আমি প্রেফার করি প্রাদালম ওয়াটার স্প্ল্যাশকে। আর আমার যেটা মনে হয়, পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে প্রাদালম দেওয়ার পরে আমার মাথা ধরতো, আমি সেটা নিতে পারতাম না। বাট প্রাদালম এই ওয়াটার স্প্ল্যাশ দেওয়ার পরে আমি ফার্স্ট, আমার কাছে যেটা মনে হয় যে এই পারফিউমটা হচ্ছে খুবই ওয়েল ব্যালেন্সড একটা পারফিউম। এটাতে কোনো নোটস এরকম ভাবে ওভার পাওয়ার করছে না, আমার মাথা ব্যথার কোনো কারণ নাই, এটা থেকে আমার মাথা ব্যথা হয়নি, হেডেক আসেনি, আমি খুবই ভালো ফিল করেছি, এবং এটা আমি র্যান্ডমলি ব্যবহার করছি সামার টাইমে। ওকে, আর যেহেতু এটা আমার দিক থেকে ভালো লাগছে, সো ডেফিনেটলি আপনাদেরও ভালো লাগবে। যারা সামারে প্রাডা লোম ব্যবহার করে অভ্যস্ত, তারা ডেফিনেটলি প্রাদা লোম ওয়াটার স্প্ল্যাশটা নেবেন, নিয়ে ট্রাই করে দেখেন। আমার মনে হয় প্রাদা লোমের চাইতেও আপনাদের এই ওয়াটার স্প্ল্যাশ পারফিউমটা বেশি ভালো লাগবে। যদি টেস্ট করতে চান তাহলে আমাদের কাছে ডিকেন্ট সলিউশন আছে। আমাদের কাছে আপনারা 5 ml, 10 ml, 20 ml অথবা 30 ml ডিকেন্ট নিতে পারবেন। যদি ভালো লাগে দেন ফুল বোতল পারচেজের ডিসিশনটা নিতে পারবেন। আশা করি ভালো লাগবে আপনাদের, কারণ এটা ভালো না লাগার কোনো স্মেল না। সো এই পারফিউমটা ডিকেন্ট অথবা ফুল বোতল যদি আপনারা পারচেজ করতে চান, আমাদেরকে ফোন করতে পারেন 01511 664422 অথবা 01519 664422 অথবা আমাদের ওয়েবসাইট bpab.com.bd তে যেও কিন্তু আপনারা প্রাদা লোম ওয়াটার স্প্ল্যাশ অর্ডার করতে পারেন। আমরা গ্যারান্টি দিচ্ছি আপনাকে 100% অথেন্টিক প্রোডাক্ট দিব, এবং আপনাদের যদি প্রমাণ করতে পারেন আপনারা কেউ যে এটা অথেন্টিক প্রোডাক্ট না, তাহলে আমরা 100% মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। ওকে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। আমাদের অফিসে আসবেন, প্রোডাক্ট দিবেন, টাকা নিয়ে যাবেন, 100% অথেন্টিসিটি গ্যারান্টি দিচ্ছি। আমরা হচ্ছে পারফিউম ইম্পোর্টার, আমরা একদম অথরাইজড জায়গা থেকে অথবা হচ্ছে অথরাইজড ভেন্ডর থেকে প্রোডাক্ট নিয়ে আসি। সো আমাদের কাছ থেকে আপনারা ফেক প্রোডাক্ট পাবেন না। আর আমরা হচ্ছে ফাস্টেস্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যদি ঢাকায় থেকে থাকেন, 12টার আগে, দুপুর 12টার আগে যদি অর্ডার করেন অথবা দুপুর 12টার সময় যদি অর্ডার করেন, তাহলে সেই দিন আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে হলে 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন, যদি আমাদের স্টকে থাকে। যদি স্টক আউট হয়ে যায়, প্রি অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমরা টাইম নিয়ে প্রোডাক্ট আপনাকে এনে দিব। সো এই রিভিউটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে নিন, আর যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করুন, যাতে পরবর্তী আমাদের কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।